Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel SSC English by Shahin Sir. প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা হবে লিসন ফর বাংলাদেশি কুজিন। ওকে, এটা নিয়ে একটা সুন্দর আলোচনা হবে এবং তোমরা এখানে যে প্রশ্নগুলো রয়েছে এগুলোর উত্তর পাবে। ওকে, এবং তোমাদেরকে আমি দেখিয়ে দিব এখান থেকে যে ট্রু ফলস রয়েছে, অ্যান্সারিং কোশ্চেন রয়েছে, ওকে, ইত্যাদি যেগুলো আছে এগুলো কিন্তু আমাকে অবশ্যই পড়তে হবে এবং এগুলো জানতে হবে, ঠিক আছে? এগুলো আমরা সুন্দর করে বোঝার চেষ্টা করবো এবং এটা থেকে মডেলে কি কি প্রশ্ন আসতে পারে সেটাও আমরা জানবো। ওকে প্রিয় শিক্ষার্থী, শুরু করছি আজকের আলোচনা। তবে আজকের আলোচনা শুরুর আগে তোমাদেরকে জানিয়ে রাখা ভালো, আমি কিন্তু যে অ্যান্সারগুলো তোমাদের জন্য সাজিয়েছি সবগুলো কিন্তু লাইন বাই লাইন বাংলা আকারে সাজিয়েছি, তাই না? দেখো, আমি অনেক সুন্দর করে লাইন বাই লাইন যেহেতু তোমাদের বাংলা দিয়েছি, এটা তোমাদের জন্য পড়তে অনেক বেশি সুবিধা হবে। ওকে, আর এটা তুমি যদি বারবার পড়তে পারো, ভালো করে পড়তে পারো, আমি মনে করি তুমি অনেক ভালো কিছু করতে পারবে। যেমন দেখো, এখানে প্রতিটা লাইনই কিন্তু আমি বাংলা দিয়েছি। ক্লিয়ার, বুঝতে পারছো? তোমরা এই নোটসটি সংগ্রহ যদি করতে পারো আমার কাছ থেকে, তাহলে অবশ্যই তোমার প্রিপারেশন নিতে খুব ইজি হবে। তোমরা যদি এই নোটসটি আমার কাছ থেকে কালেক্ট করতে চাও, স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করো। শুধু এই নোট নয়, মানে ফার্স্ট পেপারের সমস্ত কিছু থাকবে এরকম, এবং সেকেন্ড পেপারও থাকবে বাংলা সহ, রুলস সহ। ওকে, গ্রামারের রুলসগুলোও পাবে এবং যে এক্সারসাইজগুলো থাকবে সেগুলো বাংলাও পাবে তোমরা। ওকে, এগুলো যদি নিতে চাও তোমরা মাত্র 300 টাকার বিনিময়ে স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করে নিতে পারবে। দেখো, আজকের আলোচনা হচ্ছে বাংলাদেশি কুজিন, তাই না? বাংলাদেশি কুজিন ইজ রিচ অ্যান্ড ভ্যারাইড উইথ দ্য ইউজ অফ মেনি স্পাইসেস। ওকে, বলছে বাংলাদেশের খাবার অনেক মশলার ব্যবহারের সমৃদ্ধ ও বৈচিত্র্য। দেখো, লাইনের শেষে কিন্তু বাংলা দিয়েছি। উই হ্যাভ ডেলিশিয়াস অ্যান্ড অ্যাপেটাইজিং ফুড, স্ন্যাক্স অ্যান্ড সুইটস। আমাদের কাছে আছে সুস্বাদু এবং রুচিকর খাবার, নাস্তা এবং মিষ্টি রয়েছে। বয়েলড রাইস ইজ আওয়ার স্ট্যাপল ফুড। ভাত আমাদের প্রধান খাদ্য। ভাত কেমন খাদ্য বলো দেখি? প্রধান খাদ্য। এখানে আমরা কি জানলাম? স্ট্যাপল মানে প্রধান, তাই না? আচ্ছা, ইট ইজ সার্ভড উইথ আ ভ্যারাইটি অফ ভেজিটেবলস, কারি, লেন্টিল স্যুপস, ফিশ অ্যান্ড মিট। বলা হচ্ছে বিভিন্ন শাকসবজি, তরকারি। লেন্টিল স্যুপ মানে হচ্ছে ডাল, হ্যাঁ, ফিশ মানে হচ্ছে মাছ, এবং মিট মানে হচ্ছে মাংস সঙ্গে পরিবেশন করা হয়। ফিশ ইজ দ্য মেইন সোর্স অফ প্রোটিন। বলা হচ্ছে মাছ হচ্ছে প্রোটিনের প্রধান উৎস। ফিশেস আর নাও কাল্টিভেটেড ইন পন্ডস। এখন মাছ পুকুরে চাষ করা হয়। অলসো, এছাড়া উই হ্যাভ ফ্রেশ ওয়াটার ফিশেস ইন দ্য লেকস অ্যান্ড রিভার্স। হ্যাঁ, এছাড়া আমাদের লেক এবং নদীতে মিঠা পানির মাছ পাওয়া যায়, ফ্রেশ ওয়াটার ফিশেস, তাই না? মোর দ্যান 40 টাইপস অফ ফিশেস আর কমন। বলা হচ্ছে 40 ধরনের মাছ কি রয়েছে আমাদের সাধারণত দেখা যায়। সাম অফ দেম আর কার্প, রুই, কাতলা, মাগুর, যেটাকে আমরা ক্যাটফিশ বলি, হ্যাঁ, চিংড়ি যেটাকে আমরা প্রন বা শ্রিম্প বলি। তাদের মধ্যে হচ্ছে কার্প, রুই, কাতলা, শিং, হ্যাঁ, চিংড়ি, ওকে, ইত্যাদি ইত্যাদি উল্লেখযোগ্য। শুটকি আর ড্রাইড ফিশেস আর পপুলার। শুটকি যেটাকে আমরা শুকনো মাছ বলি, হ্যাঁ, এটা খুব জনপ্রিয়। হিলসা ইজ ভেরি পপুলার অ্যামং দ্য পিপল অফ বাংলাদেশ। ইলিশ বাংলাদেশিদের মধ্যে অত্যন্ত জনপ্রিয় একটি মাছ, হ্যাঁ। পান্তা ইলিশ ইজ আ ট্র্যাডিশনাল প্ল্যাটার অফ পান্তা ভাত। বলা হচ্ছে পান্তা ইলিশ হলো পান্তা ভাতের একটি ঐতিহ্যবাহী খাবার, তাই না? ইট ইজ স্টিমড রাইস সকড ইন ওয়াটার অ্যান্ড সার্ভড উইথ ফ্রাইড হিলসা স্লাইস, অফেন টুগেদার উইথ ড্রাইড ফিশ, পিকলস, লেন্টিল স্যুপ, হ্যাঁ, গ্রিন চিলিস অ্যান্ড অনিয়ন। বলা হচ্ছে এটি পানিতে ভেজানো ভাত, যেটাকে আমরা পান্তা ভাত বলি, যা ইলিশ মাছের ভাজার টুকরোর সঙ্গে পরিবেশন করা হয়। প্রায় শুটকি বা আচার হচ্ছে বা ডাল, কাঁচামরিচ, পেঁয়াজের সঙ্গে ইত্যাদি কী করা হয়? পরিবেশন করা হয়। ওকে, দেখো, ইজ আ পপুলার ডিশ অফ দ্য পহেলা বৈশাখ। এটা হচ্ছে পহেলা বৈশাখের জনপ্রিয় খাবার। দ্য পিপল অফ বাংলাদেশ আর ভেরি ফন্ড অফ সুইটস। বাংলাদেশের মানুষ খুব বেশি মিষ্টি পছন্দ করে, স্পেশালি আমি। অলমোস্ট অল বাংলাদেশি উইমেন প্রিপেয়ার সাম ট্র্যাডিশনাল সুইটস। প্রায় বাংলাদেশিরা কিছু ঐতিহ্যবাহী মিষ্টি তৈরি করে থাকে। পিঠা আর টাইপ অফ সুইট মেড ফ্রম রাইস ফ্লোর, সুগার, সিরাপ, মোলাসেস অ্যান্ড সামটাইমস মিল্ক। ওকে, ইজ আ ট্র্যাডিশনাল ফুড লাভড বাই ইন্টার পপুলেশন। বলা হচ্ছে পিঠা, যা চালের গুঁড়া, চিনি, সিরাপ বা গুড় বা অন্য কখনো কখনো দুধ দিয়ে তৈরি করা হয়, হ্যাঁ। পুরো জাতির এটা প্রিয় খাবার, তাই না? মানে বাংলাদেশের সব মানুষের প্রিয় খাবার হচ্ছে পিঠা। ডিউরিং উইন্টার পিঠা উৎসব, মিনিং পিঠা ফেস্টিভ্যাল ইজ অর্গানাইজড বাই ডিফারেন্ট গ্রুপস অফ পিপল। এখানকার লেখাগুলো একটু ভেঙে গিয়েছে, এটা আমি ঠিক করে ফেলবো একটু পরেই। ওকে, বলা হচ্ছে শীতকালে বিভিন্ন গোষ্ঠী পিঠা উৎসবের আয়োজন করে। সুইটস আর ডিস্ট্রিবিউটেড অ্যামং ক্লোজ রিলেটিভস when there is good news like births, weddings, promotions, etc. বলা হচ্ছে জন্মদিন, বিয়ে বা পদোন্নতির মতো সুসংবাদে আত্মীয়দের মধ্যে কী করা হয়? মিষ্টি বিতরণ করা হয়। সুইটস অফ বাংলাদেশ আর মোস্টলি মিল্ক বেসড। বাংলাদেশের মিষ্টিগুলো সাধারণত দুধ ভিত্তিক, মানে দুধ দিয়ে তৈরি করা হয়। দ্য কমন ওয়ান্স আর রসগোল্লা, সন্দেশ, রসমালাই, গোলাপজাম, তাই না, কালোজাম, অ্যান্ড
চমচম। সাধারণত মিষ্টিগুলোর মধ্যে রয়েছে কি রসগোল্লা, সন্দেশ, রসমালাই, গোলাপ জামুন যেটাকে আমরা বলি, কালো জাম, চমচম ইত্যাদি। দেয়ার আর হান্ড্রেডস অফ ডিফারেন্ট ভ্যারাইটিস অফ সুইট প্রিপারেশনস। বাংলাদেশে তৈরি হয় শত শত ধরনের বৈচিত্র্যর মিষ্টি। সুইটস আর দেয়ার ফর অ্যান ইম্পর্টেন্ট পার্ট অফ দ্য ডে টু ডে লাইফ অফ বাংলাদেশি পিপল। হ্যাঁ, বলা হয় তাই মিষ্টি বাংলাদেশের মানুষের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এখান থেকে তোমাদের চুজ দ্য বেস্ট অ্যান্সার করতে হবে। দেখো, চুজ দ্য বেস্ট অ্যান্সার ফ্রম দ্য অল্টারনেটিভস, এটা পরীক্ষায় আসবেই, খুবই ইম্পর্টেন্ট। সবসময় এগুলো অর্ধবার্ষিক বা বার্ষিক পরীক্ষার মধ্যে চলেই আসে, ক্লাস টেস্টে তো আসবেই। হ্যাঁ, দ্য ইউজ অফ মেনি স্পেসিস ড্যাশ মেড দ্য বাংলাদেশি কুইজিন রিচ। কি করেছে বলতে কি হ্যাভ, হ্যাজ, ইজ, আর, কোনটা হবে? আচ্ছা, এখানে কোনটা হবে তাই না? তোমরা যদি কমন সেন্সে দেখো, সাধারণ সেন্সে দেখো, মেনি স্পেসিস বহু বচন, তাই আমি হ্যাভ নিয়ে নিব। কিন্তু মনে রাখবে এখানে হেড সাবজেক্ট হচ্ছে দ্য ইউজ, ব্যবহার। এইটা হলো থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এই কারণে হ্যাজ হবে। ক্লিয়ার? আওয়ার ফুডস আর ভেরি বিটার, তিতা, সর, টক, পাঞ্জেন্ট, ঝাঁঝালো, টেস্টি, সুস্বাদু। কোনটা? আমরা অটোমেটিকলি অ্যান্সার বুঝবো টেস্টি, তাই না? বয়েলড রাইস ইজ আওয়ার ড্যাশ ফুড, মেইন, পপুলার, আনপপুলার, ফেভারিট। আমরা পড়েছিলাম কিন্তু মেইন মানে কি হচ্ছে বলো দেখি, প্রধান, স্ট্যাপল পড়েছিলাম না আমরা। এবার দেখো, ফিশ ইজ দ্য সোর্স অফ প্রোটিন, অনলি, মেইন, সাবসিডারি, মাইনর। কোনটা ছিল বলো দেখি? আমাদের এখানে মেইন সোর্স অফ প্রোটিন ছিল, তাই না? অনলি বলবো না আমরা। ওকে, এবার দেখো, কার্প ছিল, তারপরে রুই, হিলসা, মাগুর। এদের মধ্যে কোনটা বেশি পপুলার বলে দেখি? আমরা জানি হিলসা, তাই না? এ দেখো, অ্যান্সারগুলো আমি এখানে সুন্দর করে দিয়ে রেখেছি, তোমরা পড়তে পারবে। ওকে, এবার 2 নম্বর থেকে প্রশ্ন উত্তরগুলো পড়তে হবে। গিভ শর্ট অ্যান্সার্স টু দ্য ফলোয়িং কোশ্চেন্স। হাউ আর আওয়ার বাংলাদেশি ফুড? বাংলাদেশি ফুডগুলো আমাদের কেমন? অ্যান্সার দেখো, বাংলাদেশি ফুডস আর ডেলিশিয়াস অ্যান্ড অ্যাপেটাইজিং। বাংলাদেশি খাবার সুস্বাদু এবং আকর্ষণীয়। হোয়াট ইজ আওয়ার স্ট্যাপল ফুড? আমাদের প্রধান খাবার কি? তাহলে বলতে পারি আমরা আওয়ার স্ট্যাপল ফুড ইজ বয়েলড রাইস, তাই না? হাউ ইজ আওয়ার স্ট্যাপল ফুড সার্ভড? কীভাবে আমাদের স্ট্যাপল ফুড সার্ভ করা হয়? আওয়ার স্ট্যাপল ফুড বয়েলড রাইস ইজ সার্ভড উইথ ভ্যারাইটি অফ ভেজিটেবলস, বিভিন্ন শাকসবজি দিয়ে, কারি দিয়ে, লেন্টিল সুপস দিয়ে মানে মসুর ডাল দিয়ে, ফিশ দিয়ে, হ্যাঁ, মিট, মাংস দিয়ে, তাই না? হোয়াট হ্যাজ মেড বাংলাদেশি ফুড স্পেশাল? বাংলাদেশি ফুডকে কী স্পেশাল করেছে বলতে কি? দ্য ইউজ অফ মেনি স্পিসিস, হ্যাঁ, হ্যাজ মেড বাংলাদেশি ফুড স্পেশাল। অনেক ধরনের মশলার ব্যবহারটাই কী করেছে? এটাকে জনপ্রিয় করেছে। হোয়ার ডু উই গেট ফ্রম ফিশেস? আমরা কোথা থেকে মাছগুলো পাই? উই গেট দ্য ফিশেস ইন দ্য পন্ডস, লেকস অ্যান্ড রিভার্স। আমরা সব জায়গা থেকে কিন্তু পাই, পন্ডস থেকে পাই, লেকস থেকে পাই, রিভার্স থেকে পাই। সেট 2 মানে পার্ট 2 যেটাকে আমি বলবো, পার্ট 2 আমি প্রশ্ন করেছি এখানে। দেখো, স্ক্রিনশট করে নাও, স্ক্রিনশট করে নাও। প্রিয় শিক্ষার্থী, তোমরা এই নোটসটা কালেক্ট করতে পারলে তোমাদের কিন্তু প্রিপারেশন নেওয়াটা অনেক ইজি হবে, কারণ দেখো এখানে লাইন বাই লাইন কী দেওয়া রয়েছে? বাংলা দেওয়া রয়েছে। ওকে, প্রিয় শিক্ষার্থী, আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।